1 মিনিটে টাইপিং হচ্ছে। এই টাইপিংটা দেখুন ভালো করে, কত ওয়ার্ড পার মিনিট আছে। এই ভিডিওটা কিন্তু পিএসসি ক্লার্কশিপ, এসএসসি, সিজিএল, ডাব্লিউবিসি, ডাব্লিউএসএসসির যে গ্রুপ সি পরীক্ষা হবে তার জন্য খুব গুরুত্বপূর্ণ আছে। টাইপিংয়ের খুব গুরুত্বপূর্ণ টাইপিংয়ের ভিডিও। কী করে দেখেন, 50 ওয়ার্ড পার মিনিট করছে 98% অ্যাকুরেসিতে। তো টাইপিংয়ের ক্লাস করতে গেলে বা শিখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। 1 মিনিটের টাইপিং ডেমো দেওয়া হলো, দেখে নিন ভালো করে কীভাবে হাত চলছে। 50 ওয়াট পার মিনিট, 98% অ্যাকুরেসি। পিএসসি ক্লার্কের মোট 20 ওয়াট পার মিনিট এবং গ্রুপ সিতেও 20 ওয়াট পার মিনিট লাগবে। তো ক্লাস করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে নিন। কীভাবে টাইপিং করতে হবে, টাইপিংয়ের বেস্ট ভিডিও। এই যে দেখেন কত ওয়াট পার মিনিট গেল, 50 ওয়াট পার মিনিট, 98% accuracy, 98% accuracy. Thank you for watching SSC1.